আজি বসন্ত দিনে রাঙাইয়া দেহা যায়। সংকীর্ণ গলি, হিন্দি গানের তালে উদ্দাম নেচে চলেছে একদল যুবক যুবতী। রং কাদা মাখা সরু গলিপথটি হয়ে উঠেছে পিচ্ছিল। গলির দুপাশে দাঁড়িয়ে থাকা দোতলা তিনতলা বাড়িগুলি থেকে কখনো কখনো গায়ে এসে পড়ছে বালতি বালতি রং। আপনি কি অনুমান করতে পারছেন জায়গাটি ঠিক কোথায়? এটি বাংলাদেশের পুরান ঢাকার শাঁখারী বাজার। বুড়িগঙ্গা নদী তীরে অবস্থিত পুরান ঢাকার ইতিহাস 400 বছরের বেশি পুরনো। একসময় পরিকল্পিত সুন্দর ও ছিমছাম নগরী হিসাবে পুরান ঢাকার পরিচিতি ছিল। সময়ের সঙ্গে সেসব গেছে ভোগে। পুরান ঢাকার নামকরণের সঙ্গে একদিকে যেমন জড়িয়ে রয়েছে রাজা বল্লাল সেনের নাম, অন্যদিকে মোগল সম্রাট জাহাঙ্গীরের নাম। পুরান ঢাকার শাঁখারী বাজার, তাঁতিবাজার, বাংলা বাজার, লক্ষ্মী বাজারে বহু হিন্দু বাঙালি বাস করেন। রং খেলার দিন পুরান ঢাকার গলির চিত্রটাই আমূল বদলে যায়। বলিউড, টলিউড, ঢালিউডের গানে ভরে ওঠে পুরান ঢাকার অলিগলি। শুধু রং খেলাই নয়, পুরান ঢাকার আরও একটি বিখ্যাত উৎসব হল সাকরাইন। ওপার বাংলায় যা পৌষ সংক্রান্তি, এপার বাংলায় তা সাকরাইন উৎসব। ওই দিন পুরান ঢাকার প্রায় প্রতিটা বাড়ির ছাদ থেকে রং বেরঙের ঘুড়ি ওড়ানো হয়। চলে ঘুড়ি কাটাকাটির খেলা। পুরান ঢাকায় হোলির দিন সকাল থেকে থাকে রং খেলার আমেজ। সকালে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে রং নিবেদন করে উৎসবের সূচনা। হোলির দিন বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ জড়ো হন পুরান ঢাকায়। উদ্দেশ্য একটাই, পরস্পরকে আদরে স্নেহে একটু রং মাখিয়ে দেওয়া, কিংবা বলা যেতে পারে রং দেওয়া নেওয়া। ভিন ধর্মের মানুষও সাদরে এই রং খেলায় যোগ দেন। সব মিলিয়ে হোলির সার্বজনীন চেহারার রূপ নেয়। পুরান ঢাকায় এটি কেবল রং খেলাই নয়, এক সাম্প্রদায়িক মেলবন্ধন। কথিত আছে, মোঘল ও নবাবী আমলের শেষের দিকে রং খেলা জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে পুরান ঢাকায়। ঢাকার ওজনদার ব্যবসায়ী ও প্রভাবশালী জমিদাররা একসময় এই রং খেলাকে জাঁকজমকপূর্ণ করে তোলেন। একসময় হোলির দিন পুরান ঢাকার মহল্লায় মহল্লায় হরি গানের প্রচলন ছিল। ওই দিন বিভিন্ন মহল্লা থেকে গায়করা দল বেঁধে বেরোতেন। তারা ঢোল, করতাল, খঞ্জিনির তালে গান গাইতেন। গানের প্রাণভ্রমরা হয়ে উঠত ফাগুন মাস, আবির খেলা, বসন্তের আগমন, রাধাকৃষ্ণের প্রেমলীলা, সমসাময়িক ঘটনাবলী। বর্তমানে হরিগানের দল আর সেভাবে দেখা যায় না, তবে হোলির দিন উৎসব মুখর হয়ে ওঠে পুরান ঢাকা।